হ্যালো, হ্যাঁ বলুন। হ্যাঁ, আমি সৌমিতাই বলছি। এ কার লোন? কার কার মানে আমার? তা আপনি ঠিকঠাক নম্বরে ফোন করেছেন তো? না না মানে হ্যাঁ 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 আমি ইউটিউবার। হ্যাঁ আমার ইউটিউব চ্যানেল আছে। বড় ইউটিউবার? না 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 আমার কিছু ভুল হচ্ছে। না আমি মৃন্ময় দা, না আমি কিরণ দা যে আমি এখন গাড়ি কিনবো। আগে আমার ইউটিউব চ্যানেলটা তো স্ট্যান্ড করো। গাড়ি কি খেলনা গাড়ি কেনার পয়সা নেই। ধন্যবাদ। কোথাও কোথাও থেকে ফোন আসে। হ্যালো লেডিস অ্যান্ড জেন্টলম্যান, অনেকদিন ধরে কোনো কন্ট্রোভার্সি ছিল না, তাই এতদিন সবাই পুজো নিয়েই মেতেছিল, কেউ কাউকে পাত্তাই দিল না। হঠাৎ করে এক কন্ট্রোভার্সির কথা শুনতে পাই। রে বস, সামনেই তো দিওয়ালি। এই ধরনের ধমাকাই তো এখন চাই। নতুন কন্ট্রোভার্সির নাম গাড়ি নিয়ে মারামারি। একজন সিনেবাপ আর অপরজন দা বঙ্গাই। সুবর্ণ সুযোগ কি করে ছাড়ি। লেটস এনজয়। 11th অক্টোবর মৃন্ময় দা সঙ্গে ওয়াইফ আর পেছনে গাড়ি নিয়ে একটা পিক দিয়ে নতুন গাড়ি কেনার পোস্ট শেয়ার করে। মৃন্ময় দা নতুন গাড়ি কিনেছে ও তার আগে আমি মৃন্ময় দাকে কনগ্রাচুলেশন বলতে চাই। আর কিরণ দাও গাড়ি কিনলো 15th অক্টোবর, মানে মৃন্ময় দার গাড়ি কেনার কিছুদিন পরে। এই গাড়ি ছড়াছড়ি ভাই। বাই দ্য ওয়ে কিরণ দা, কনগ্রাচুলেশনস। দুজনে বড় মাপের ইউটিউবার একসাথে পরপর গাড়ি কিনলো। আর এই নিয়ে কথা হয় না, সেটা কি হয়? ব্যাপারটা কোইন্সিডেন্স হলেও হতে পারে, কিন্তু সবার কাছে নয়। কিরণদার সেই নতুন গাড়ি কেনার পোস্টে রাহুল আসিম বলে একজন ইনডাইরেক্টলি ভাবে কিরণদার বান্ধবীকে বাজে কমেন্ট করে। কিরণদাও রাহুল আসিমের মাকে টেনে রিপ্লাই দেয় পরে। এখন ফ্ল্যাটে আলু খাওয়া অতীত, দাদা এবার গাড়িতেও আলু খাবে। হ্যাশট্যাগ ড্যান্সিং আর্ট। যেটা ঘটেছে, যার জন্য এত বড় কন্ট্রোভার্সি, সেটা হলো কিরণ দত্ত তার রিপ্লাই দিয়েছে রাহুল আসিমকে যে তোমার মাকে নিয়ে একদিন এসো আমার গাড়িতে। দাদা তোমার কাছ থেকে এটা এক্সপেক্ট করিনি, সিরিয়াসলি। ব্যাস এটাই তো চাই। মৃন্ময় দা কিরণদার সেই কমেন্টে স্ক্রিনশট তুলে এফবিতে পোস্ট করে কিছু কথা কয়। আমি তো ভালো না মানে ভালো না, ওই হোয়াটএভার। তোমরা ভালো লইয়া থাইকো। হ্যাশট্যাগ ছোদ্দা। আপনাদের ভদ্র কমেন্ট সেকশনে অনেক ভুলভাল কমেন্ট থাকে যেগুলো লোকের চোখেই পড়ে না, বাট এত বড় ইনফ্লুয়েন্সার যখন এমন নোংরা রিপ্লাই করে সেটা নিমেষে ভাইরাল হয়। তার ফলোয়ার্সরা ভুল ইনফ্লুয়েন্স হচ্ছে। মাকে না টেনে অন্যভাবে রিপ্লাই কাম্য ছিল। আমি নিজেও ভুক্তভোগী ছিলাম, রাইট, অবভিয়াসলি রাইট। আমি কিন্তু এই কমেন্টটা সাপোর্ট করি, কে মাকে না টেনে অন্যভাবেও রিপ্লাই দেওয়া যেত, কিন্তু কি আর করা যাবে ভাই, সেটা না হলে তো এত বড় কন্ট্রোভার্সিটা ওরা হতো না। আর সেই পোস্টটা দেখে আলু দা ফ্রেঞ্চ ফ্রাই দিদি কিছু বলবে না, সেটা কি হয়? আলু দিদি লিখে, তোমার কাছের কোনো মহিলাকে নিয়ে দিনের পর দিন কেউ এরকম মন্তব্য করলে তুমি ডাকিয়ে দিও আর হাততালি দিও। কেমন? তোমার বউয়ের জন্য খুব কষ্ট হয়, তোমার জন্য লাস্ট ভিডিওগুলোতে 1 লাখ করে ভিউজ। তো কি হয়েছে? ও যাই হোক, এবার এটা নিয়ে ভিডিও বানিয়ে চ্যানেলটাকে রিভাইভ করো। কন্ট্রোভার্সি, ও মাঝে হাততালি দিয়েছে, ক্ল্যাপিং, তারও এটা না করলে হয়। হ্যাঁ, কন্ট্রোভার্সি আর তারপর ভিউজ, এর জন্য তো রাত দিন কাঠি করে দিল। আর অনেকে বলবে সিনেবাপের লাস্ট একটা ভিডিওতে ভিউজ কম গেছে, তাই চ্যানেলটাকে হালকা এনহ্যান্স করার জন্য বঙ্গার পিছনে কাঠি করে কন্ট্রোভার্সি সৃষ্টি করতে চাই। আর শোনো, সব নেই মা না, এটা ঠিক কথা, এটা একদম ঠিক কথা। বান্ধবীর, আমি উচ্চারণ করলাম না,
ওই ড্যাশ টানা ছেলেরা যদিও এটা বুঝবে না। আচ্ছা, আর যদি মায়েদের প্রতি তোমার ন্যূনতম শ্রদ্ধা থেকে থাকতো তাহলে ওই জঘন্য কমেন্টের বিরুদ্ধে এক লাইন হলেও লিখতে। এরপর এটাই আছে, নমস্কার। না না, শেষ হয়নি বন্ধুগণ, এখনো আছে। যাকে কাকিমাকে গাড়ি করে ঘোরাতাম আসলে, মা বাদে বাকি মেয়েদের কি বস্তু মনে হয়? মৃন্ময়দা লিখেছে, ম্যাডাম এত প্রশ্নের উত্তর কমেন্টে কি করে দিই? শুধু এটাই বলবো, লাস্ট কন্ট্রোভার্সিতে উনার আক্রমণে আমার আর আমার পরিবারের উপর দিয়ে কি গেছে সেটা আমি জানি। হয়তো আমি এখনো এত মহান হতে পারিনি যে দুদিন পর সব ভুলে যাব। মৃন্ময়দা তো কিরণদাকে পুক করার একটা সুযোগও ছাড়তে চাই না। আসলে পুরনো হিসাব মেটানোর এত ভালো সুযোগ সবসময় তো পাই না। এবার একটু পাতি বাংলায় ব্যাখ্যা করে বলবো। তার আগে একটাই কথা জানাই, আমি সত্যের পথে নিরপেক্ষভাবে চলব। এরপর মেন টপিকে আসা যাক। কিরণদা মানলাম, আলু দিদিকে বারবার টেনে নিচে নামানো হয়, তাকে বারবার পোক করা হয়, বারবার বাজে কথা বলা হয়, কিন্তু তাই বলে তুমি তার মার্কেটিংয়ের কথা বলবে? এই অধিকার তোমায় কে দিয়েছে? আর কিরণদা তো প্রচুর ফ্যান ফলোয়ার্স, তাই জন্য না কিরণদা সেলিব্রিটি। এবার কিরণদা যদি এই টাইপের কথা বলে তাহলে ফ্যান ফলোয়ার্সরা কি শিখবে? তারা ভাববে হয়তো দাদা ঠিক বলছে, কারণ অনেকজন ভক্ত আছে তো যারা অন্ধ ভক্ত, যারা ঠিককে ঠিক বলতে ছাড়ে না, আবার ভুলকেও ঠিক বলতে ছাড়ে না। এইসব মানুষদের তো চোখে আঙুল দিয়েও বোঝানো যায় না। ব্যাপারটা হয়তো এখানে থেমে যেত, বা এই ব্যাপারটা হয়তো অনেকে নোটিসও করেনি, স্বাভাবিক ব্যাপার। আমি অতটা নোটিস করিনি কে রাহুল আসিম কে কমেন্ট করেছে কিনা, কিন্তু হ্যাঁ, যার নোটিস করা সে ঠিক নোটিস করেছে। ভেতরে অনেক জ্বালা ছিল না, আগের যে কন্ট্রোভার্সিটা হয়েছে ঠিক মতো মৃন্ময়দা সেটাকে মানে হজম করতে পারছিল না। রবীন্দ্রনাথের ছোট গল্প যেরকম শেষ হয়েও হইল না শেষ, রবীন্দ্রনাথের ছোট গল্প যেরকম শেষ হয়েও হইল না শেষ, সেরকম আমারও বাকি রয়ে গেছে কিছু পূর্ববর্তী হিসেব নিয়ে। আমি কিন্তু কিরণদার বড় ফ্যান। আমি কিরণদা এই ধরনের রিপ্লাই দেবে আমি আশা করতে পারি না, কিন্তু যদি এই রিপ্লাইটা আমি মৃন্ময়দার কাছ থেকে পেতাম তাহলে হয়তো আশা করতাম। কারণ এটা মানে বেশি কিছু শকিং হতো না, কারণ মৃন্ময়দার একটা ইমেজ ক্রিয়েট হয়েছে যে মৃন্ময়দা মেয়েদের নিয়ে বাজে বাজে একটা জোক মারে, মেয়েদের নিয়ে বাজে বাজে কথা বলে, মৃন্ময়দার কাছ থেকে আশা করা যেতে পারে, কিন্তু কিরণদা এই ধরনের রিপ্লাই দেবে আশা করিনি। সরি, তো আমি কিরণদাকে এই ক্ষেত্রে সাপোর্ট করতে পারলাম না। আর মৃন্ময়দাকে বলি কি এবার থামো, আর দরকার নেই এসব ঝামেলা করার, কারণ তোমাদের এইসব কন্টেন্টের দরকার নেই বস। তোমরা হচ্ছে বড় সড়ো কন্টেন্ট ক্রিয়েটার, তোমাদের এইসব মানে বলে না কলতলার ঝগড়া তোমাদের লাগবে না ভাই। যারা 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 এই ঝামেলাটাকে আরো ভাবছো আরো ঘি ঢেলে আগুনটাকে আরো বাড়াবে, তাদের একটা কথা বলি, দেখো একটা কথা মনে রেখো, লোকের বাড়িতে আগুন লাগলে কিন্তু ব্যাপারটা অতটা গায়ে লাগে না, কিন্তু যখন আগুনটা নিজের বাড়িতে লাগবে না তখন দেখবে কেমন লাগে বস। হ্যাঁ, তখনও কিন্তু ওই লোকেরা তোমাদের বাড়ির আগুন দেখে মজা করবে, যাদের বাড়ির আগুন দেখে তোমরা একসময় ঠাট্টাই আর কি করছিলে। ওকে ওকে, সো আজকের ভিডিও ছিল এতটুকু। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে যেটা বলে থাকি সেটা করে দাও। ডু লাইক, শেয়ার, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব। নিজে হাসো, সবাইকে হাসাও, নিজে ভালো থাকো আর সবাইকে ভালো রাখো। এন্ড ওকে গাইস, দেন টেক কেয়ার, টাটা।